কি কোনোদিন এইরকম রেল লাইন দেখেছেন যেটি একটি মার্কেটের মধ্যে দিয়ে যায় এবং যেই রেলের চাকার 1 মিটারের থেকেও কম দূরত্বে এই মার্কেটের বিক্রেতারা বসে থাকে? নাকি আপনি এইরকম রেল লাইন দেখেছেন যে রেল লাইনের লাইন অর্থাৎ ট্র্যাকগুলি সেখানকার ভাঙা রাস্তার কারণে একেবারে আঁকাবাঁকা, যদিও এর ওপর দিয়েও এখনো পর্যন্ত রেল চলে? তাহলে আজকের এই ভিডিওতে আমরা এইরকমই কিছু বিপজ্জনক ও অদ্ভুত রেল লাইন নিয়ে আলোচনা করতে চলেছি, যে রেল লাইনগুলি আপনার জীবনে আপনি হয়তো প্রথমবারের জন্য দেখবেন। তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ম্যাকলং রেলওয়ে মার্কেট। থাইল্যান্ডে অবস্থিত এই রেল লাইনটি ম্যাকলং মার্কেটের পুরোপুরি মধ্যে দিয়ে যায়। যখন এই ট্রেনটি এই মার্কেটে প্রবেশ করে তখন এই দোকানগুলো তাদের দোকানকে রেল লাইন থেকে পিছনে সরিয়ে নেয় এবং ট্রেন যাওয়ার সাথে সাথে তাদের দোকানকে আগের অবস্থা নিয়ে আসে। এই ট্রেনটি যখন মার্কেটের মধ্যে দিয়ে যায় তখন এই ট্রেনটির সঙ্গে মানুষের দূরত্ব 1 ফিটের থেকেও কম থাকে। এর থেকে আপনি বুঝতে পারছেন যে এই ট্রেন লাইনটি কতটা বিপজ্জনক হতে পারে। এত ভিড়ভাড়যুক্ত মার্কেটে যদি কেউ ভুল করেও এই ট্রেন লাইনের সামনে চলে আসে তবে তার মৃত্যু নির্ধারিত। কিন্তু সুখবর তো হচ্ছে এইটাই যে এই ট্রেনটি মার্কেটের মধ্যে দিয়ে এতদিন ধরে যাতায়াত করলেও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট এখনো পর্যন্ত ঘটেনি। এটি এতটা আজব হওয়ার কারণে এই ট্রেন লাইনটিকে দেখার জন্য দূর দূর থেকেও লোক আসে এবং আপনি শুনলে আশ্চর্য হবেন যে এই মার্কেটের মধ্যে দিয়ে প্রতিনিয়ত প্রায় 8টি করে ট্রেন যাতায়াত করে। নাম্বার 2, এনডিডব্লিউ রেলওয়ে লাইন। ইন্ডিয়ানাতে অবস্থিত এই রেলওয়ে লাইনটিকে পৃথিবীর মধ্যে সবথেকে খারাপ লাইন বলা হয়, কারণ এই লাইনের রেলওয়ে ট্র্যাকগুলো এতটাই আঁকাবাঁকা যে প্রায়শই এইখানে দুর্ঘটনা ঘটতে থাকে। এত আঁকাবাঁকা রেলওয়ে ট্র্যাক হওয়ার কারণে যখন রেলের উপরে বেশি লোড থাকে তখন কোনো সময় রেলের বগিগুলো উল্টে যায়, যার ফলে কোনো সময় রেলের মধ্যে থাকা ড্রাইভার সহ অন্যান্য ওয়ার্কারদেরও মৃত্যু হয়ে গিয়েছে। তবুও ইন্ডিয়ানা এই রেলওয়ে রুটটিকে বন্ধ না করে কন্টিনিউ করে যাচ্ছে এবং এত খারাপ রেল লাইন পৃথিবীর অন্য কোনো রেলের সাথে দেখতে পাওয়া যায় না। নম্বরে রয়েছে নেপিয়ার জিসবর্ন রেলওয়ে। নিউজিল্যান্ডে অবস্থিত এই রেলওয়ে ট্র্যাকটি এয়ারপোর্টের রানওয়ের পুরোপুরি মাঝ দিয়ে যায়। রানওয়ের মিডিল দিয়ে যাওয়ার জন্য কোনো দুর্ঘটনা যাতে না ঘটে যায় তার জন্য যে কোনো ট্রেনকে তার মধ্যে দিয়ে যেতে হলে আগে থেকে এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছ থেকে পারমিশন নিয়ে রাখতে হয়। এই রেলওয়ে ট্র্যাকটিকে বানানোর কাজ শুরু হয়েছিল 1972 সালে এবং এর কাজ শেষ হয় গিয়ে 1981 সালে। এয়ার ট্রাফিক কন্ট্রোল অর্থাৎ এটিসি এই রানওয়ে ও রেল লাইনের ট্রাফিকটিকে ম্যানেজ করে এবং এটি ম্যানেজ করতে গিয়ে এটিসির যদি কোনোদিন কোনো ভুল হয়ে যায় তাহলে খুব বড় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। নাম্বার 4, রামেশ্বরম রেলওয়ে লাইন। চেন্নাইয়ে অবস্থিত এই রেল লাইনটিকে পৃথিবীর মধ্যে দ্বিতীয় সবথেকে বিপজ্জনক রেলের ট্র্যাক হিসেবে ধরা হয়। এই রেল লাইনটিকে সমুদ্রের ওপর দিয়ে বানানো হয়েছে, যেটি তামিলনাড়ুকে রামেশ্বরমের দ্বীপের সঙ্গে যোগ করে। রেলের এই ট্র্যাকটি দৈর্ঘ্যে 2 কিলোমিটার এবং এটিকে বানাতে প্রায় 4 বছরের টাইম লেগেছিল এবং এটিকে বানানো শুরু করা হয়েছিল 1911 সালে এবং শেষ হয়েছিল 1914-তে। রেল ট্র্যাকের ওপর ভিত্তি করে এটিকে পৃথিবীর মধ্যে দ্বিতীয় লম্বা সমুদ্রের ওপর তৈরি রেল ট্র্যাক বলা হয়ে থাকে। সমুদ্রের ওপর তৈরি হওয়ার ফলে যখন আবহাওয়া একটু বেশি খারাপ হয় তখন হাওয়ার গতিবেগ বাড়ার কারণে সমুদ্রের ঢেউর হাইটও যখন বাড়তে থাকে তখন সেই সমুদ্রের ঢেউগুলো এই লাইনের ওপরেও চলে আসে, যেটাই ব্রিজটিকে আরও বেশি বিপজ্জনক করে তোলে। নাম্বার 5, ক্লাউড ট্রেন। এই ট্রেনটিকে ক্লাউড ট্রেন অর্থাৎ মেঘের মধ্যে ট্রেন বলার পিছনে কারণ হলো এই ট্রেনটি সমুদ্রতল থেকে প্রায় 4220 মিটার উচ্চতায় চলে এবং এই ট্রেনটির রেল ট্র্যাকটি এত উঁচুতে হওয়ার ফলে এটিকে পৃথিবীর অন্যতম একটি বিপজ্জনক রেল ট্র্যাক বলা হয়। আর্জেন্টিনায় অবস্থিত এই রেলওয়ে ট্র্যাকটি পুরোপুরি মেটেল অর্থাৎ লোহা দিয়ে তৈরি, যদিও এই ট্র্যাকটির ওপর দিয়ে ট্রেন যখন যায় তখন এটি খুব খারাপভাবে দুলতে থাকে, যার ফলে আপনি যদি এই ট্রেনটিতে প্রথমবার যান তাহলে আপনার ঘাবড়ে যাওয়াটাই স্বাভাবিক। এত উঁচুতে থাকার ফলে যে কোনো সামান্য কিছু ফল্টও অনেক বড় বিপদের কারণ হতে পারে, তার জন্য এই রেল ট্র্যাকটিকে ডেইলি মেনটেন্যান্স করা হয় এবং কোথাও কোনো ফল্ট দেখা দিলে সঙ্গে সঙ্গে ট্রেনকে বন্ধ করে দেওয়া হয়। নাম্বার 6, ডেথ রেলওয়ে। থাইল্যান্ডে অবস্থিত এই রেল ট্র্যাকটিকে মৃত্যুর রেলপথ বলা হয়ে থাকে। এই রেলপথটি ব্যাংকককে র্যাঙ্গল সিটির সঙ্গে যুক্ত করে, যদিও এই রেলপথটিকে 1947 সালে গভর্নমেন্টের দ্বারা ব্যান করে দেওয়া হয়েছিল এবং তার কারণ শুনলে হয়তোবা আপনিও চমকে যাবেন, কারণ 1947 সালে যখন এই ব্রিজটিকে তৈরি করা হচ্ছিল তখন এই উঁচু রেলপথ থেকে প্রায় 90,000-এরও বেশি শ্রমিক নদীতে করে মারা যায়। এত বেশি সংখ্যায় মৃত্যুর ফলে গভর্নমেন্ট এটিকে বন্ধ করে দেয়, যদিও এটি একটি গুরুত্বপূর্ণ রেলপথ হওয়ার কারণে 10 বছর পর এটিকে আবার চালু করে দেওয়া হয়।
নাম্বার 7, ডেভিল নোজ ট্রেন। 1902 সালে তৈরি এই ডেভিল নোজ ট্রেনটিকে শয়তানের নাক বলা হয়ে থাকে এবং এর কারণ জানলে আপনিও ভয় পেয়ে যাবেন। কারণ এই ট্রেন লাইনটিকে যখন তৈরি করা হচ্ছিল তখন পাহাড়ের ওপর থেকে পড়ে প্রায় 9,000-এরও বেশি শ্রমিক মারা গিয়েছিল এবং তাদের মধ্যে বেশিরভাগের ডেড বডি পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। কারণ পাহাড়ের ওপর থেকে নিচে পড়ে মৃত্যু হওয়ার পর নিচে জঙ্গলে থাকা বন্যজন্তুরা তাদেরকে টেনে নিয়ে গিয়ে তাদেরকে নিজের খাবার বানিয়েছিল, যার ফলে এই ট্রেনটির তৈরির সাথে একটি ভয়ঙ্কর ইতিহাস জড়িয়ে রয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আর আপনি যদি প্রতিনিয়ত এই অজানা দুনিয়া সম্পর্কে আরও নতুন কিছু তথ্য জানতে চান তাহলে আমাদের এই বাংলা মিডিয়াম ফ্যাক্ট চ্যানেলটির সাথে থাকুন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।